পদ্মা সেতুর নিচ থেকে সবাইকে গুড মর্নিং। এই তো আর কটা দিন, তারপর এই সেতুর উপর দিয়ে ২৪ ঘন্টা অবিরাম চলাচল করবে যানবাহন। যে তিনটা ব্রিজ দেখা যাচ্ছে তার মাঝেরটা রেল সেতু, এর ওপর দিয়ে রেল চলাচল করবে এবং পাশের দুটো দিয়ে একটা দিয়ে গাড়ি যাবে আর একটা দিয়ে আসবে। রাত্রিবেলায় মাওয়ার শিমুলিয়া ঘাটে এসছিলাম। এখানে ইলিশ পছন্দ করে কিনে ভেজে খেলাম। খুব ভোরে পদ্মা পাড়ের হিমেল বাতাসে মনটাকে সজীব করলাম। ফেরি কুমিল্লায় উঠে ঘুরে বেড়ালাম। আর এখন সেই বাংলাদেশের একমাত্র জাতীয় এক্সপ্রেসওয়ে হয়ে আবারও রওনা দিয়েছি ঢাকার পথে। গাড়ি চালাতে সাহসটাই আসল। অলরেডি অনেকটাই এ ব্যাপারে সাহসী হয়ে উঠেছি এবং শীঘ্রই আপনাদের সাথে মেইন রোডে কম্পিটিশন হবে ইনশাল্লাহ। রাত্রিবেলায় ঢাকা থেকে রওনা করেছিলাম। মাওয়া এসে বেশ এনজয় করলাম। আমরা এখানে সারা রাস্তায় জেগে আসছি এবং রাস্তাটা এনজয় করেছি। আসলে দেশের বুকে বিদেশি রাস্তার মতো অনেকটাই মনে হচ্ছে। আমরা সবসময় বিদেশ রাস্তা বা ভালো রাস্তা বলতে বিদেশেই অনেকটা মিন করে থাকি বা বুঝে থাকি, বাট আমাদের দেশে অনেক সুন্দর রাস্তা। এটা বাংলাদেশের প্রথম ন্যাশনাল এক্সপ্রেসওয়ে। সো আরেকটা চমৎকার বিষয় হলো আমি এই রাস্তা দিয়ে বেশ কয়েকবার এসছি, বাট এবার প্রথম নিজে ড্রাইভ করছি। সো ভালো লাগছে, সেই জন্য এত সুন্দর একটা চমৎকার রাস্তায় ড্রাইভ করতে পেরে খুবই ভালো লাগছে। লেন মেনে গাড়ি চালাচ্ছি, নো আননেসেসারি ওভারটেক। এই রোডের সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় ৮০ কিলোমিটার এবং আমি তা মেনে চলছি। যেহেতু আমি একজন নতুন চালক, সেহেতু আরও বেশি অনেক সচেতনতার সাথে গাড়ি চালাচ্ছি। সো অ্যাকচুয়ালি আমার ড্রাইভিংয়ের এখনও খুব পাকা হয়ে উঠতে পারিনি বা উঠিনি, বাট আমি ট্রাই করছি এবং ভালোই লাগছে। আসলে ড্রাইভিং বিষয়টা যেমনটা আসলে আমরা অনেক মনে করে থাকি যে হয়তো বা অনেক কঠিন, কিন্তু আসলে তেমন না। রাস্তাটা একেবারেই ফাঁকা। নর্মালি সকালবেলায় এরকমটাই থাকে, যেহেতু পদ্মা সেতু এখনও চালু হয়নি। যখন চালু হবে তখন হয়তো বা আমরা এরকম এক্সপ্রেসওয়ে আর দেখতে পাবো না। ২৪ ঘন্টায় তখন গাড়ি চলাচল করবে। এরকম সুন্দর রাস্তায় আবেগেই গাড়ির গতি বেড়ে যায়। আসলে আমরা অনেকেই সেই আবেগে ভেসে যাই মাঝে মাঝে। আমরা আসলে যখন রাস্তায় চলাচল করব, আমরা যেন রাস্তার নিয়মবিধি মেনে চলি। রাস্তায় চলাচলের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নির্দেশনা দেওয়া আছে, আমরা যেন সেগুলো মেনে চলবার চেষ্টা করি এবং নিজেদের সেফ ড্রাইভিং নিশ্চিত করি। মাওয়া এক্সপ্রেসওয়ের কাজ ২০১৬ সালে শুরু হয়েছিল
এবং 2020 সালে এটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই রাস্তায় আমার এক্সপেরিয়েন্স এখন পর্যন্ত খুবই ভালো। জানি না পদ্মা সেতু চালু হলে কি হবে। আমি যখন গাড়ি চালাতে শুরু করলাম, শাওন বলছিল যে আল্লাহ ওর যেন জীবনে বিয়ে করার সৌভাগ্য থাকে জীবনে। সো আশা করছি আল্লাহ ওর বাসনা পূরণ করবে এবং আমি ঠিকমতো ড্রাইভ করে বাসায় নিয়ে যেতে পারবো। আসলে নতুন নতুন ড্রাইভ করছি তো অনেকে আমার উপর এখনো ঠিকমতো ভরসা পায় না। সো আমি ইনশাল্লাহ মোটামুটি কনফিডেন্ট যে আলহামদুলিল্লাহ কন্ট্রোল এসেছে আমার কাছে। আমার গাড়ি এখন চলছে 78-এ। সুন্দর ফাঁকা রাস্তা। ইস, আমাদের দেশের সব রাস্তাগুলো যদি এরকম হতো খুব ভালো লাগতো। আমরা মুহূর্তের মধ্যেই নিজেদের গন্তব্যে পৌঁছতে পারতাম। দেশ এগিয়ে যাচ্ছে, আশা করছি ধীরে ধীরে আমাদের বয়স বাড়তে বাড়তে এই কমিউনিকেশন সিস্টেম আরও অনেক ডেভেলপ করবে। So, dear friends, thank you for being a visual companion of this journey. Hope you guys are enjoying. Soon we will come back with other brand new videos. One request again, do like, comment and share, and don't forget to subscribe our channel Nawabi Vibes. By the way, I am Taufik Hassan signing out from Mawa Expressway. Thank you once again. Take care. Bye bye.